তাড়াতাড়ি করে গাছটা কেটে নি। ও মা গো, গাছটা আমার দিকে পড়ছে গো। বাবু তুই ওখান থেকে সরে যা। মা, আমার পায়ের উপর গাছটা পড়লো গো। এ মা, বাবু তুই ঠিক আছিস? ই বাবা, তোকে বললাম এখান থেকে সর, তোর পায়ের মধ্যে তো খুব জোর চোট লেগেছে। তাড়াতাড়ি আমার পিঠে ওঠ, চল তোকে আমি মাথায় কি ব্যান্ডেড করে দেবো আর পায়েও কিছু একটা লাগিয়ে দেবো। সবার আগে একটা ব্যান্ডেডের মধ্যে ওষুধ লাগিয়ে মাথাটাকে ড্রেসিং করে দেবো, যাতে ব্যথাটা আস্তে আস্তে কমতে থাকে। এরপর দুটো একই মাপের স্কেলের মতো লাঠি নেবো আর ব্যান্ডেডের মধ্যে ওষুধ লাগিয়ে প্লাস্টারের মতো কিছুটা পায়ের মধ্যে জড়িয়ে দেবো। এবার একটু দাঁড়ানোর চেষ্টা কর বাবা। ও মা গো, খুব ব্যথা করছে গো মা, পায়ের মধ্যে খুব প্রেসার পড়ছে। ঠিক আছে, তুই উঠিস না, তুই বস। দাঁড়া, কি করি আইডিয়া। সবার আগে গাছের ডালটা কিছুটা এরকম ভাবে কেটে নেবো, তারপর একটা পেগ দিয়ে কিছুটা ওয়াই শেপের একটা ওয়াকিং স্টিক বানিয়ে নেবো, যাকে বাংলায় বলা হয় হাঁটার লাঠি। এবার ঠিক আছে